এই স্যালোটের গাড়িটার প্রবলেমটা ছিল সেলফ মারলে যে আওয়াজটা শোনালাম, তো এই আওয়াজটা সেলফ মারলে হচ্ছে। তো কেন হচ্ছে সেলফের এই আওয়াজটা, চলো দেখে নেওয়া যাক। এই যে বিয়ারিংটা দেখছো, বিয়ারিংটা যে গ্রিস থাকে, গ্রিসটা পুরো শুকিয়ে গেছে হিটে। তো তার জন্য কি হচ্ছে, যখন সেলফ মারা হচ্ছে ওই আওয়াজটা হচ্ছে। তো চলো এই যে সেলফ বিয়ারিংয়ের যে আওয়াজটা সেটা কমপ্লিট বন্ধ করে দেবো, টোটালটাই বন্ধ হয়ে যাবে। তো চলো আমি কাজটা করে দেখতে থাকো। আর এর কার্বনটাও দেখছি খারাপ হয়ে গেছে, কার্বনটাও একবারে চেঞ্জ করে দেবো। তো আমার এই চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। রনি বাইক রিপেয়ারে তোমাদের সবাইকে স্বাগত। তো চলো দেখতে থাকো। এই যে আমি বিয়ারিংটা সেলফের মধ্যে যে বিয়ারিংটা থাকে, বিয়ারিংটা আমি গ্রিস করে ফ্রি করে দিচ্ছি। এতে কী হবে, আমি যখন সেলফটা মারবো যে আওয়াজটা হচ্ছিল সে আওয়াজটা টোটালটাই বন্ধ হয়ে যাবে। তো চলো আমি কার্বন লাগাবো প্লাস সেলফের বিয়ারিংটা গ্রিস করে দিলাম। এরপরে আমি টোটাল কাজটা কমপ্লিট করার পর তোমাদের সেলফ মেরে শোনাবো যে নতুন সেলফের যেই রকম সাউন্ড আসে একদম ওই রকম সাউন্ড আসবে। তো অনেক সময় কি হয়, এই সেলফের আওয়াজের জন্য সেলফ যে বিয়ারিং, মানে যেটা ম্যাগনেট বিয়ারিং হয়, সেলফের ম্যাগনেট বিয়ারিং, সে বিয়ারিংটা চেঞ্জ করে দেয় অনেকে, কিন্তু আওয়াজ বন্ধ হয় না। আর শোরুমে গেলে শোরুম কমপ্লিট সেলফ যেটা সেটা চেঞ্জ করে দেয়। তো একটা কমপ্লিট সেলফ চেঞ্জ করতে গেলে প্রচুর দাম আছে, প্রায় 2000 টাকার কাছাকাছি, 2200 টাকা। তো এই 2200 টাকা কিন্তু আমি খরচা করাবো না। এটাতে একটা কার্বন লাগাও, কার্বনটার দাম 250 টাকা, অরিজিনাল কার্বন ইয়ামার। এই 250 টাকা কিছু লেবার চার্জ পড়বে আর বিয়ারিংটা গ্রিস করবো, তাতে কিন্তু আমার সেলফটা পুরো রানিং হয়ে যাবে একদম নতুনের মতো, কোনো প্রবলেমই আসবে না। কারণ কি, এর আর্মিচার বডিটা এখনও খায়নি। যদি আর্মিচার বডিটা খেয়ে যেত তবেই আমাকে চেঞ্জ করতে হতো। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা ভালোই লাগবে। দেখো আমি সেলফটা কমপ্লিট করে নিই, কমপ্লিট করার পর তোমাদের সেলফের আওয়াজটা শোনাবো। তো এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে, কাজটা যদি ভালো লেগে থাকে, অবশ্যই শেয়ার করে দেবে, যাতে কারো যদি এরকম প্রবলেম হয় সে অন্তত কম খরচার মধ্যে দিয়ে কাজটা করে নিতে পারবে। তার জানাও হয়ে যাবে যে প্রবলেমটা কেন হচ্ছিল, কোথা থেকে হচ্ছিল, সেটাও জেনে নিতে পারবে। তো চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো।
কি হ্যাঁ ওই রানিং গাড়িগুলো ছেড়ে যেতে নেবে সন্ধ্যাবেলা। তো সেলফটা কমপ্লিট করার পর আওয়াজ শুনে তোমরা বুঝতেই পারলে যে সেলফের কিন্তু আগের মতো আওয়াজ নেই, একদম নতুন সেলফের মতো আওয়াজ হচ্ছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সামনের দিন আরও ভালো কিছু ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো টাটা।